হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আজ তোমাদের একটি 4D সেট আপ দেখাবো, তার সাথে স্ট্যান্ডার 4K থাকবে। তো সেট আপটা হচ্ছে আমাদের পান্ডুয়ার মা মনসা সাউন্ড। এই যে মালিক দাঁড়িয়ে আছে সামনে, হাই বলে দাও। তো তোমাদের কীভাবে অ্যাভেলেবল কালেকশন হয়েছে, সেটিং হচ্ছে, তোমার ডিটেলস বলবো। তো তোমরা আমার সাথে থাকো। তো এই হচ্ছে 4D, এতে স্পিকার আছে 15 ইঞ্চি কিওনের 600 ওয়াট, চারটে করে আছে 4D। তো তার সাথে থাকছে স্ট্যান্ডার ইকোমিক্স SM6 আর স্ট্যান্ডার 4K একটি 8 KB স্টেবিলাইজার।